কি গো টুনাদা, বর্ষাকাল তো চলে এলো, তোমার তো একটা ঘরও নেই। ওই বর্ষার দিনে তোমার ওই ভাঙা বাসায় কি করে থাকবে বলো তো? তুমি তো কোনো কাজকর্মই করো না, দিনরাত শুয়েই থাকো। তা একটা তো নিজের জন্য বাসাও তৈরি করতে পারো। টুনি, তুই আমাকে কি বলতে চাস? সরাসরি বল, আমি কি অলস এটা বলতে চাস? না আমি কুড়ে রে, না তোর বাড়িতে একদিন থাকতে গিয়েছি। থাকতে আসোনি ঠিকই, কিন্তু একদিন আসতেও তো পারো। আরে দেখে নিবি, আমার জীবন থাকতেও আমি তোর বাড়িতে কোনোদিনও পা রাখবো না। আচ্ছা আচ্ছা টোনাদা, রাগ করে না, আমরা তো প্রতিবেশী, আমাদের বিপদে আপদে সবার সঙ্গে থাকতে হবে। তাই গো, আমার অনেক কাজ আছে। হ্যাঁ হ্যাঁ যা, নিজের কাজ নিজে কর, মানুষকে এসে ডিস্টার্ব করিস না, আমি এখন ঘুমাবো। তারপর টোনা ঘুমিয়ে পড়ে। কাউকে ভালো কথা বলতেও নেই, যাক, ওর যা ভালো লাগে তাই করুক। কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হয়ে যায়। এ কি, বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আমার যে ঘর এক্ষুনি ভেঙে যাবে। টুনিকে সকালবেলা অত কথা না বলতেই পারতাম, কিন্তু এখন যদি আমি এইভাবে এখানে বসে থাকি আমার তো শরীর খারাপ হয়ে যাবে। যাই, বেশি কিছু চিন্তা না করে টুনির কাছেই যাই। টুনি বোন, দরজা খোলো, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাকে একটু তোমার ঘরে আশ্রয় দাও। দাঁড়াও দাঁড়াও, মেয়ের শরীরে তেল দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করো। টুনি বোন আমার, আমাকে ক্ষমা করে দে, একটু তাড়াতাড়ি দরজাটা খুলে দে। দাঁড়াও টুনাদা, মেয়েটাকে তো একটু ঘুম পাড়িয়ে দিই। লক্ষ্মী বোন আমার, একটু তাড়াতাড়ি কর। তারপর টুনি দরজা খুলে দেয়। টোনাদা, তুমি এখানে বসো, আমি পাশের ঘর থেকে এক্ষুনি আসি। আমার তো অনেক খিদে পেয়েছে, এখন কি করি? ওই তো একটা বাটিতে মুড়ি দেখতে পাচ্ছি, টুনি আসার আগেই আমি খেয়ে ফেলি। তারপর টোনা টুনির ঘরে রাখা সব মুড়ি খেয়ে ফেলে। এদিকে টুনি এসে দেখে টোনা তার সব মুড়ি খেয়ে ফেলেছে। টোনাদা, তোমার একদম লজ্জা করলেও না? আমার ঘরে ওইটুকু মুড়ি ছিল, আমি আমার মেয়েটার জন্য রেখেছিলাম, তুমি কেন খেলে? হ্যাঁ, আমি এখন আমার মেয়েকে কি খাওয়াবো? টুনি, খুব খিদে পেয়েছিল রে, আমি ওইসব কিছু শুনতে চাই না, আমি তোমাকে আশ্রয় দিয়েছি, তুমি কি না আমাদের সব খাবার খেয়ে নিলে? তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও বলছি, খবরদার আমার বাড়িতে আসবে না। তারপর টোনা সেখান থেকে চলে যায়। মুড়িটা চুরি করে না খেলে টুনির বাড়িতেই ভালোভাবে থাকতে পারতাম। হায় আমার পোড়া কপাল, এখন বৃষ্টিতে ভিজে ভিজে থাকতে হবে আমাকে।